হে এভরিওয়ান, আজকে একটা মিনি ব্লগ বানাচ্ছি। এটা আমার ফার্স্ট মিনি ব্লগ। আমরা কিছুদিন আগে নর্থ জর্জিয়ার একটা ওয়াটারফলসে গেছিলাম। এটা হচ্ছে নর্থ জর্জিয়ার বেস্ট ওয়াটারফলস। ওয়াটারফলসটা দেখার পর আমরা একটা লেকে একটুখানি স্টপ করেছিলাম। তারপরে আমরা করে নিলাম দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চটা করেছিলাম পাহাড়ের একদম ধারে বসে, পাহাড়ের ভিউটা দেখতে দেখতে খুব সুন্দরভাবে লাঞ্চ করেছিলাম। লাঞ্চটা বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম, ফ্রাইড রাইস আর পনির। তারপরে আমরা চলে গেছিলাম ব্রাসটাউন বল্টে। এটা হচ্ছে ইউএস এর মধ্যে জর্জিয়ার একটা টপ পয়েন্ট, যেটা টপ মোস্ট পয়েন্ট, হাইস্ট পয়েন্ট থেকে জর্জিয়াটা দেখা যায় আর পাহাড়ের উপর অবস্থিত। খুব সুন্দর ভিউ, পাহাড়ের ভিউ এবং ভ্যালি সব কিছু মিলিয়ে অসাধারণ ভিউ। দেখতে তো ভীষণ সুন্দর লাগছিল। আমরা হোল ফ্যামিলি গেছিলাম, ফুল ফ্যামিলি। এখানে আজকে শর্ট ট্রিপ করেছিলাম, ডে ট্রিপ। বাবা মাকে নিয়ে খুব সুন্দরভাবে আজকের দিনটা এনজয় করেছিলাম। আর ব্রাসটাউন বল্টে একটা বাস ধরেছিলাম, যেই বাসটা করে আমরা চলে গেছিলাম একদম হাইস্ট পয়েন্টে, টপে উঠে।